কৃষ্ণ বলে আমি তারে বলি, কৃষ্ণ বলে আমি তারে বলি, কালো তারে বলে মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, কৃষ্ণ ঘোমটা মাথায় ছিল না তার মোটে। কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতেছিল শ্যামল দুটি গায়ে, শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে, কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পুবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারে বলি, কালো তারে বলে গায়ে মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনে পিঠে পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারে বলি। আমার নাম ধাম তোমার জানার দরকার নেই কালো মেয়ে। আমি সাদা কি কালো, হলদে কি বাদামি, সবুজ কি বেগুনি, তাতে কি এসে যায়? ধরে নাও আমার কোনো বর্ণ নেই, আমি গোত্রহীন। বলা যায় আমি শুধু একটি কণ্ঠস্বর, যা মিশে থাকে ঘন কালো অরণ্যের লতায় পাতায়, ঝিলের টোল খাওয়া পানিতে, হরিণের মুখ রাখার ভঙ্গিমায়, উটের গলার ঘণ্টাধ্বনিতে। এই কণ্ঠস্বর বয়ে যায় বিষুব রাখায় উত্তর মেরুতে, বঙ্গোপসাগরের তরঙ্গে তরঙ্গে, আফ্রিকার অজস্র জ্যাপ্রার ক্ষুরুধ্বনিময় প্রান্তরে। কালো মেয়ে, তুমি যতই কালো হও, তোমার সত্তায় আমি দেখেছি গির্জার মোমবাতির আলোর মতো আভা।
সেই আভাকে প্রণতি জানায় এই কণ্ঠস্বর। তুমি যখন প্রথম চোখ মেলেছিলে কালো মেয়ে স্বল্পালোকিত কাঠের কেবিনে, তখন তোমার মুখের দিকে ঝুঁকেছিল একটি কালো মুখ, যে স্তন তোমার শিরায় শিরায় বইয়ে দিয়েছিল জীবনের ধারা। কালো সেই স্তন। তোমার দোলনা দুলিয়েছিল যে হাত, সে হাত কালো। তোমার জন্য রুটি বানিয়েছিল যে হাত, সে হাত কালো। তোমার হাতে প্রথম কাঠের পুতুল তুলে দিয়েছিল যে হাত, বড় স্নেহার্ত, বড় কালো সে হাত। কালো মেয়ে, তুমি দারিদ্র্যের গহ্বরে হামাগুড়ি দিয়ে মিথ্যার মতো সাদা উৎপীড়নে ধুকে ধুকে, লাঞ্ছনার অট্টহাসি শুনে বঞ্চনার খানাখন্দ পেরিয়ে গায়ে উপহাসের কাদা মেখে গা ঝাড়া দিয়ে জ্যোৎস্নার চন্দন লিপ্ত হরিণীর মতো এসে দাঁড়িয়েছ যৌবনের চূড়ায়। তোমার বরকে ওরা খড় ছাড়া করেছে। ওর কালো মকমলের মতো কণ্ঠস্বর ওরা স্তব্ধ করে দিতে চেয়েছে। তোমার কানে কোনোদিন আর গুঞ্জরিত হবে না তার তারা ঝলসিত গান। কিন্তু কালো মেয়ে, তরমুজের মতো তোমার উদরে মাসের পর মাস বেড়ে উঠেছে ওর সন্তান। যেদিন তোমরা দুজন সন্তান অস্তিত্ব ঘোষণা করবে প্রথমবার, সেদিন সূর্যোদয় গালিচা বিছিয়ে দেবে তার উদ্দেশ্যে। গান গেয়ে উঠবে রং বেরঙের পাখি, গাছপালা করতালিতে মুখর করে তুলবে 10 দিক। তোমার কোল আলো করা ছেলে বড় হয়ে উঠবে শত্রুর বন্দুকের ছায়ায়। বছরের পর বছর রাত গভীর হলে স্বাধীনতার দোরগোড়ায় দাঁড়িয়ে সাক্সোফোনে সে তুলবে তোমার পূর্বপুরুষের যন্ত্রণার সুর। তোমার ক্রুশবিদ্ধ মর্যাদার ক্ষতগুলো ধুয়ে সেখানে সে ফোটাবে প্রসন্ন অর্কিড। সে তার জোরালো কালো হাতে মুছিয়ে দেবে আফ্রিকার কালো হীরার মতো চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুজল।